নমস্কার বন্ধুরা, ছায়া সঙ্গীবাণী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ ভাপা। আজকে এটা আমি মাইক্রোওভেনে করে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক, আর ছায়া সঙ্গীবাণী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি সর্ষে আর পোস্ত ভিজিয়ে রেখেছি। আর এটা নিয়েছি টক দই, নারকেলের টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর লাগবে আমাদের নুন, হলুদ আর একটু সামান্য কালো জিরে। আজকের রান্নাতে আমার এই সব কিছু লাগবে। প্রথমে আমি মিক্সিং জারে সর্ষে পোস্তটা নিয়ে নিলাম। আর নারকেলের টুকরোগুলো দিয়ে দেবো এবার, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। একটু নুন দিলাম যাতে তেতো না হয়, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এবার পেস্ট করে নিচ্ছি। প্রথমে আমি একবার ঘুরিয়ে নেব। এবার দই দিয়ে দেব, 2 টেবিল চামচ দই দিয়ে দিলাম। এটা পেস্ট করা হয়ে গেল আমার। আমি একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, যেহেতু মাইক্রোওভেনে করব সেজন্য কাঁচের পাত্রের ভেতরেই আমি যে পেস্টটা করে রেখেছি সর্ষে পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে, সেই পেস্টটা নিয়ে নিলাম। যেহেতু আগে থেকেই একটু নুন দিয়েছিলাম সেজন্য নুনটা বুঝে দিতে হবে। আমি আমার স্বাদ অনুযায়ী নুন দিলাম, একটু হলুদ দিলাম, আর মিক্সিংয়ের জারটা ধুয়ে একটু জল দিলাম। দিয়ে আমি এটা এখানে একটুখানি মিক্স করে নেব সবগুলোকে। এবার সর্ষের তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতন। আর একটু কালো জিরে দিলাম। আবারও মিশিয়ে নেব আমি। রান্নাটা করা খুবই সোজা আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। মাছগুলোকে আমি এবার এই পেস্টের মধ্যে দিয়ে দেব। আমার মোবাইলের ক্যামেরার জন্য একটু মাছগুলোকে একটু নানা রকম কালারের হয়তো লাগতে পারে, কেননা আমার মোবাইলটা তো খুব এমন ভালো না। যেহেতু ছেলে এখন নেই, ছেলে কলেজে গেছে, আমি আমার মোবাইলেই ভিডিওটা করছি। আর ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম। মাইক্রোওয়েভ করব আমি এটা। দেখুন আমারটা হচ্ছে 900 ওয়াট। আমি 900 ওয়াটে 2 মিনিটের জন্য দিয়ে দেব। আর ইলিশ মাছ যেহেতু নরম, তাই 2 মিনিটই এনাফ। আর 900 ওয়াট দিয়েছি সেজন্য ওটা হয়ে গেছে আমার। এবার আমি বের করে নেব। খুব গরম, আমার কাছে তো হ্যান্ড গ্লাভস নেই, তাই আমি কিচেন টাওয়ালের সাহায্য নিয়েই আমি এটা বাইরে বের করব। দেখুন কি সুন্দর লাগছে টেক্সচারটা, আর সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, দিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে না হয়েছে। আর খুবই তো ইজি প্রসেস, আর চট জলদিও হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।